হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মি অ্যান্ড ব্রাদার। এই চ্যানেলটিতে আপনাদের স্বাগত। দেখুন ফ্রেন্ডস, আজকে আমি তৈরি করব জাস্ট 2 মিনিটে একটা সসি চিকেন। ঠিক আছে, খুব অল্প টাইমে জাস্ট ঝটপট হয়ে যায়। এটা ফ্রাইড রাইস, রুটি, যা কারোর সঙ্গে খেতে পারেন। চলুন তাহলে আমার রান্নাঘরে আপনাদের সঙ্গে নিয়ে যাই। দেখুন, এই চিকেনটাকে আমি ম্যারিনেট করেছি ভিনিগার দিয়ে আর নুন দিয়ে, আর কিচ্ছু না। আর 3 রকম সস পড়বে, আর পড়বে ট্যান, দেখুন, পেঁয়াজ শাক আর ক্যাপসিকাম সবগুলোই আমি বরফি করে কেটে নিয়েছি, এরকম চৌকো চৌকো করে। দেখো, চলো তাহলে আমার রান্নাঘরে। এই দেখুন ফ্রেন্ডস, আমার কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো তেল, সাদা তেল দেবো। 4 টেবিল চামচ সাদা তেল দেবো। এবার আমি তেলটা গরম হলে চিকেনগুলো ছেড়ে দেবো। খুব সোজা আর ঝটপট একটা রান্না। চিকেনগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি চিকেনটাকে জাস্ট ভেজে নিয়েছি। একটু ভালো করে ভেজে নিতে হবে চিকেনটাকে। দেখো, এবার আমি চিকেনটাকে তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি চিকেনটা তুলে এবার ক্যাপসিকাম, পেঁয়াজ আর পেঁয়াজ শাক এটাকে ফ্রাই করে নেব। জাস্ট লাইট ফ্রাই করব, ডিপ ফ্রাই কিন্তু করবো না, তাহলে টেস্টটা কমে যাবে। এরপরে দেবো রসুন। আপনারা রসুনটাকে থেতো করেও দিতে পারেন, আবার কুচি করেও দিতে পারেন। দেবো আদা বাটা। এক টেবিল চামচ। এরপরে দেবো চিলি চিকেন মশলা। এইটা কারোর কাছে না থাকলে জিরের গুঁড়ো দিয়ে দেবে, বাস। এটা একটু বেশি দেবে। জিরের গুঁড়ো 2 টেবিল চামচ, আর চিলি চিকেন মশলা আমি দিয়েছি 2 টেবিল চামচ। এরপরে দেবো নুন।
বেশি নুন দেবো না, কারণ সস দেবো তো, সসে তো নুন থাকেই। দেবো টমেটো সস, এইটা একটু বেশি লাগবে, প্রায় 4 থেকে 5 টেবিল চামচ। তারপর লাগবে সয়া সস, এই চিলি সস 2 টেবিল চামচ। তারপরে রাখবে সয়া সস, জাস্ট অল্প একটু দেবো। কালারটা দেখো কি সুন্দর এসছে, দুর্দান্ত। দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসছে, তোমরা নিজেরাই দেখো। এরপরে আমি দিয়ে দেবো ভাজা চিকেনটা। দিয়ে নাড়াবো। আমি যেহেতু চিকেনটা ভেজে নিচ্ছি, তা চিকেনটা অর্ধেকটা সিদ্ধ কিন্তু হয়ে গেছে। জাস্ট অল্প একটুখানি গরম জল দেবো, দিয়ে আর ঢেকে দেবো। আমার চিকেন কমপ্লিট। দেখো চিকেনটা কি সুন্দর দেখতে হয়েছে। একটু ঢেকে রেখে দিই, বাস হয়ে যাবে আমার চিকেন রেডি। ফ্রেন্ডস, আমার সসি চিকেন একদম রেডি। কেমন হয়েছে দেখতে বলুন তো, সুন্দর না? অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন, আর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ফ্রাইড রাইস, রুটি, পরোটার সঙ্গে আর নানের সঙ্গে ভীষণ ভালো যায় সসি চিকেন। চলুন, টাটা।